হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে কেসটা নিয়ে আলোচনা করতেছি এটা একটা ডাক্তার সাহেবের বাচ্চা, মা ডাক্তার, বিএইচএমএস করা। তো আসলে বিএইচএমএস করা ডাক্তার সে আমাকে যেভাবে কেসটা দিছে, সে আমাকে বাচ্চার কটা ছবি পাঠাইছে। আজ থেকে 10-15 দিন আগে কেসটা। তো কেসটার ডেট আমার ইয়েতে দিয়ে দিবনি, রুব্রিকের এখানে দিয়ে দিবনি। তো বাচ্চাটা মা কিছু ফটো পাঠাইছে আমার কাছে, 3-4টা। জ্বর এবং টনসিল ফুলে গেছে। তারা বলতেছে, তার ফোন করে আমাকে মোবাইলে ফোন করে, ভিডিও করে হোয়াটসঅ্যাপে। তো বললাম যে কী সমস্যা বলো। কয় বাচ্চার জ্বর, কাশি, কাশি, টনসিল ফুলে গেছে, ব্যথা করে। তো এগুলি ডিএজের যে ডিসক্রিপশন সে সেগুলি দিচ্ছে। তখন আমি তাকে বললাম, আচ্ছা ঠিক আছে শুনলাম প্রথমে। তারা বললাম যে এই যে অসুস্থতার কারণে সে কী করে। বললো যে বাচ্চাটা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসা থেকে নিয়ে আসছি। তারপর মাঝে মাঝে একটু কোয়ায় আর আমাকে বলে পাশে থাকার জন্য, বলে তুমি আমার একটু পাশে থাকো। আর কয় আর যখন জ্বরটা থাকে না, ব্যথা একটু নাই, তখন সে খেলতে চায়। তো এখন আমি জ্বর দেখা, গলা ব্যথা দেখে মুখটুকু ফুলে গেছে, এই জন্য তাকে খেলতে দিতে যায়নি। তো এই কয়টার উপর ভিত্তি করে ওই দিন 2 মিনিট কথা বলছি সম্ভবত, বললাম যে মেডিসিনটা দেন। তো আমি সেখানে কী নিয়েছি, মর্নিং পেন ফ্রম ক্লিনজিং চিলড্রেন আর নিচে প্লেইং ডিজার টু প্লে। থেকে লুব্রিক করার পর সেখানে ফসফরাস, পালসিটিলা, স্যালিসিয়া আসে। তো আমি তাকে পালসিটিলা 200 3টা ডোজ দিতে বলি। যখন আমি দিতে বলি তখন বাচ্চাটা ঘুমায় গেছে। বলো যে বাচ্চাটা ঘুমায় গেছে, কাশি, গলা ব্যথা দেখে শুয়ে আছে, ব্যথা ঘুমায় গেছে। ওই দিন 10 মিনিটের চেয়েও কম সময়, 2-3 মিনিট পরে আমি তাকে ফোন করে জানাই। আমি বললাম যে ঘুমায় যেহেতু গেছে, গলা ব্যথা, এক কাজ করো, করো না, তুমি বাচ্চাটা হাতে 1 ফোঁটা ওষুধ দিয়ে একটু ঘষা দাও, তোমার হাত দিয়ে না, অন্য কোনো কিছু দিয়ে, আর উঠলে আরও 2টা ডোজ দিয়ে দিও। তো সেইভাবেই বাচ্চার মা সেভাবেই ওষুধ দিয়েছে। এবং এরপরে তার বাবা আমাকে পরে ফোন করে জানালো 2 দিন পর বাচ্চার নাকি মাম্পস হয়েছে। তো আমি বলছি মাম্পস হয়েছে, তো ঠিক আছে, কোনো মেডিসিন দেওয়া যাবে না, আমাদের রেগুলার যে মেডিসিনগুলি থাকে ওগুলি চলবে। ঠিক আছে, মাম্পস হইলেও মাম্পসের পরে দেখা দিল কাশি। আমি বললাম, আমাকে আবার ফোন করছে আরও 3-4 দিন পর কাশি, কি করব, বাচ্চা তো মাদ্রাসায় যেতে হবেই। আমি তো বলছি মাদ্রাসায় যেতে হবে, কোনো মেডিসিন দেওয়া যাবে না, রেগুলার যে ওষুধগুলি আমাদের চলে ওইটা 40 দিনে 3বার করে নিই। আর আপনার 2-1 দিন পর মাদ্রাসা পাঠান। তো যাই হোক, তারা এইভাবে কেসটা চলতে পাশ কমার পরে মাদ্রাসা যায়। তো বাচ্চা মাদ্রাসা যায় যে ঘটনাটা ঘটে, আবার সেটাও একটু আলোচনা করার বিষয়। মাদ্রাসা যাওয়ার পরে সে মাদ্রাসায় যায় ঠিকমতো গোসল করে না। সেখানে 4-5 দিন থাকে, 4-5 দিনের মধ্যে 2-3 দিন গোসল করে না, সেখানে যায় আবার কাশটা বেড়ে যায়। আর যখন কাজটা হয় সেকেন্ড টাইম, তখন ওয়েদারটাও এরকম যে এই সময়টা অনেকেই বাচ্চাদেরই কাজ দেখা দিচ্ছে, গরম ওয়েদার পড়তেছিল। তো বাচ্চাটাকে বাসায় নিয়ে আসছে, কাশতে অবস্থা খারাপ। বাচ্চার বাবাকে বললাম কী অবস্থা, বলে যে কাশতেছে, কোনো একটা রিয়েকশন নাই। ঠিক আছে, রিয়েকশন নাই, কী করবো। আমি তখন কিছু জিনিস জানতে চাইলাম। বাচ্চারা যথেষ্ট প্লেফুল, প্লাস মা বাবা যা বলে সে অনুযায়ী চলার চেষ্টা করে, ইয়েলিং ডিসপোজিশন। আর কোনো রিয়েকশন ওই মুহূর্তে বাচ্চার বাবা আমাকে বলছে, কিন্তু দেখতেছে না। তখন তাকে আমি ফসফরাস করি 30, বলছে 2টা ডোজ দেওয়া। তো ওই দেওয়ার পরে কাজ কমে যায় এবং মাদ্রাসা চলে যায় এবং কাজ ভালো হয়ে যায়। তো আসলে ফার্স্ট ক্লাসটা করতে একটু কষ্ট হয়ে গেছে, কারণ বাচ্চা
কাশতেছে প্রচুর, কোনো রিয়েকশন নাই, কোনো কমপ্লেন নাই, কিছু নাই, কাশি উঠতেছে আর মাঝে মাঝে কাশি কফ ফেলায় দিতে চায়। তো আমি তখন বললাম কি কাশি কফ কি সে নিজে ফেলায় না আপনার? আমরাও বলি কাশি উঠলে আমরা বলি যাও যাও কফ ফেলাই দিয়ে আসো, তখন বাচ্চা যায় কফ ফেলাই দিয়ে আসে। এবং তখন তাকে এই কয়েকটা রুব্রিক দিয়ে আমার সাথে কথা বলে কাশি সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে, কাশি আর কোনো সমস্যা নেই, এটা কোনো আর কি কোনো কিছু দেখতেছি না, কাশতেছে আপনার যখনই কাশি ওঠে অনেকগুলি কাশি ওঠে এবং কাশির মধ্যে কফ, এটা এখন ওষুধ যদি আমরা না দিই তাহলে এটা হয়তো আপনার শ্বাসকষ্টের দিকে চলে যেতে পারে বা নিউমোনিয়ার দিকে চলে যেতে পারে। তো সব ভেবে আমি ওষুধ দেওয়ার ডিসিশন নিই। তখন তার বাচ্চার মধ্যে 2-3টা জিনিস পাই। এক হলো কফ ফেলে দেয়, লাইট ডিজায়ার, মা বাবা যেভাবে বলে সেভাবেই চলে, ইল্ডিং ডিসপোজিশন, আর হলো প্লেইং ডিজায়ার। এই 3টা রুব্রিক করার পরে মেডিসিন আসছে আরও কিছু, আমি বললাম যে ফসফরাস 3টা ডোজ দেন, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। তো ফসফরাস 3টা ডোজ দেওয়ার পর কাশ কমে যায় এবং কেসটা দাঁড়ায় যায়। আসলে এখন অনেক সর্দি কাশি কেস, ওই কেসগুলিকে সঠিকভাবে হ্যান্ডেল করতে পারলে আমরা উইদিন সেকেন্ডেই ওষুধের নির্বাচন করতে পারবো এবং সাথে বাচ্চাদের ক্ষেত্রে কাশি রোগীদের ক্ষেত্রে ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ, সেগুলি দিব, ইনশাল্লাহ কেস দাঁড়ায় যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।